অনেকদিন পর বাবার বাড়ি যাচ্ছি, যদিও শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি হাঁটা পথে 2-3 মিনিটের ডিস্টেন্স, তাও বাবার বাড়ি বলে কথা। আর দেখো ওয়েদারটা এত খারাপ ছিল যে বৃষ্টি কমার কোনো নামই নিচ্ছিল না। এর মধ্যেই আমরা মা মেয়ে দুজনা রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। আর পৌঁছে দেখি মার এখানে সব রান্না কমপ্লিট, শুধুমাত্র ইলিশ মাছটাই করছে। তারপরে ফাইনালি বৃষ্টি কমাতে একটু ছাদে গিয়ে ঘোরাঘুরি করলাম, তারপরে কল্যাণ এলো, একসঙ্গে খেতে বসলাম। আর এর মধ্যেই দেখি আমার ফোনের ব্যাটারি ডেড হয়ে গিয়েছে, আর চার্জারও সাথে করে নিয়ে যায়নি, তাই আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। এরপর সবাই মিলে একটু গল্প টল্প করে বিকেলবেলা নাগাদ বাড়ি ফিরলাম। আমরা তিনজন মিলেই একসঙ্গে বাড়ি এলাম, আর এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আমি খানিকটা ভিজেও গিয়েছিলাম। আর বাইকে করে এসছিলাম জন্য একটুখানি ভিজে গেছিলাম, মাথাটা ভিজেছিল, গাটা অতটা ভেজেনি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। থ্যাঙ্কস ফর ওয়াচিং।